সেদিন যখন ভীষণ অভিমান নিয়ে বললাম, তুমি আমাকে অনেক কষ্ট দাও, বিশ্বাস করো আমি একটু ভালোবাসা চেয়েছিলাম। অথচ তুমি আড়ালে থাকা কথাটা বুঝতেই পারোনি। তুমি ভাবলে আমি অভিযোগ করেছি, বললে তবে এই কষ্টের অবসাদ ঘটুক, তোমাকে আর কষ্ট পেতে হবে না, আমাদের পরিচয়টাই শেষ হোক। আচ্ছা, তোমার কিভাবে মনে হয়েছিল সম্পর্কে বিচ্ছেদ আনলেই আমি ভালো থাকবো? আমাদের কথা না হলেই আমার ভালো হবে, কথা না বললেই আমার কষ্ট দূর হয়ে যাবে। তবে তুমি কখনো আমার ভালোবাসাটা বুঝোনি। আমি ব্যর্থ তোমাকে ভালোবাসতে। তুমি বললে ভালো থেকো, আমি ভেবেছিলাম না আমি থাকলেই তুমি ভালো থাকবে, কিন্তু এখন বিপরীতটা হচ্ছে, আমি থাকাতেই তোমার কষ্ট হচ্ছে। অথচ তুমি বুঝোনি, তুমি একটু ভালোবাসা দিলেই আমি অনেক ভালো থাকতাম। তুমি দিয়ে গেলে এক আকাশ সমান কষ্ট, যা বয়ে বেড়াতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, বেঁচে থাকতে কষ্ট হয়ে যাচ্ছে। আমার ভালো কিছু না হলেও যেন তোমার কারণে আমার ক্ষতি না হয়। হ্যাঁ, কোনো ক্ষতি হয়নি। রাতভর জেগে থাকাটু পুরনো অভ্যাস, চোখের নিচের কালো দাগগুলো ওই অভ্যাসেরই চিহ্ন। হাত হুট কেঁদে ফেলাটাও জন্মগত অভ্যাস। তুমি বললে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, অথচ আমার প্রতিটা নিঃশ্বাসে তুমি মিশে গিয়েছিলে। আমি চাইলেও তা ঠিক করতে পারিনি। তুমি বললে আমার লাইফে কেউ একজন আসবে, যার আর সে আমাকে আমার কল্পনার চেয়েও বেশি ভালোবাসবে। আমি বললাম, সেই মানুষটা তুমি হলেই কি হতো? তুমি উত্তর দিলে না। তখন বুঝে নিলাম তুমি আমাকে চাও না, তাই আর কথা বাড়াতে ইচ্ছে হলো না। জোর করে কাউকে রেখে দিলে তো আর সে পালাবার চেষ্টা করবে? জোর করে কি আর ভালোবাসা হয় বলো? সবশেষে তুমি বারবার বললে, নিজের যত্ন নিও, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালো রেখো, পড়াশোনাটা ঠিক মতো করো, কান্নার মাঝেও একটু হাসি এনো, লোকটা তো আমার কথা একটু হলেও ভাবে। অথচ তারপর থেকে কখনো আগের মতো নিজের যত্ন নেওয়া হয়নি, নেওয়ার স্বাদ জাগেনি, আগের মতো করার ইচ্ছেও হয়নি। অতঃপর তুমি বিদায় জানালে আমার জীবন থেকে, ভালো থাকতে বললে, ভালো থাকতে না পারার কারণগুলো ছেড়ে গেলে। কলমে প্রমা পাল, কণ্ঠে উমা।